श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठी पति। वंदे गुरुपद द्वंदम भक्तबिंद समन्वितम श्रीचैतन्य प्रभु वंदे नित्यानंद सहोदितम श्री नंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समयुक्त बिंदावन मनोहर वाशाकुवश कृपा सिंधुभ्यवच पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। मूकं करोति वाचालं पंगुं लंघयति गिरिं यत्किपातमहं वंदे परमानंदमाधवं वृंदावई तुलसीदेवी पियावई केशवस्सच कृष्णभक्तिपदे देवी सत्यवत्त्वयी नमो नमः। नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरये संकीर्तने कृष्ण कथोपदेश गौरीपत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरुभक्तियुक्त भक्ति प्रमोदाक्ष जगोद्वरन धैयम् सदा परिभवग्नम अविष्टदोहम् तेथास्पदम् शिव विरिञ्चनुतम् शरण्यम् वेत्तातिहम् पनुतपाल भवाद्दिपूतम् वंदे महापुरुषते चरणारविन्दम् यत्पादपल्लवनखचन्दमनि छटाया विस्फुरजित किमपि गपवधू स्वदर्श पूर्णानुराग रस सागर सारमूर्ति साराधिका मयि कदा कृपां करोषि। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि गौरभक्तबिंद श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। अजानुलंबित भुजौ कनकावदतौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विशाम्बरौ द्विजवरौ जुगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ हरे कृष्ण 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 हरे हरे राम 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 हरे। नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वंदितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुरूपेण सदा नरानं गंगातरंगरमणीयजटाकलापं गौरी निरंतर विभूषित वाम भागम नारायण प्रियमनंग मदापारम वाराणसी पुरपति भजवीशनाथम वागीशजुष्व वदने लक्ष्मीर्जस्य च वक्षसि यस्यास्ते हृदय संवित् त्वं नृसिंहमहं भजे। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे।
यथा तरर्मुनिसेचनेन तिप्पन्ति तस्कन्धो भुजोपसागा प्राणोपहारश्च यथेन्द्रियाणां तथैव सर्व अर्हननम् अच्युतेज्य यथा तरर्मुनिसेचनेन तिप्पन्ति तस्कन्धो भुजोपसागा प्राणोपहारश्च यथेन्द्रियाणां तथैव सर्व अर्हननम् अच्युतेज्य गौड़ीय गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद जानिएछेन हरिभजन ना करले जीवकर्मी बा तथाकथित भक्त जेमन हय सेरकम हये जाय कर्मी हये जाय। गौड़ीय गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद जगद्गुरु परमहंस जगद्गुरु जानिएछेन जीव हरिभजन ना करले कर्मी हये जाय पतित हये जाय। जगतेर ओपर आधिपत्य विस्तार करवार दृष्टिभंगी निये जखन आमी जगत दर्शन करते चाई तखन सेटा आमार पक्षे एकटा भयंकर एकटा हाथकड़ा पड़े जाए बंधनेर कारण हये दाड़ाय। गौड़ीय गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी प्रभुपाद জানিছেন পরমহংস জগৎগুরু জগতের উপর আধিপত্য বিস্তার করবার দৃষ্টিভঙ্গি নিয়ে যখন আমি জগৎ দর্শন করতে চাই আমি সবাইকে কন্ট্রোল করব আমার অধীনে থাকবে সবার আমায় কথা শুনবে। জগতের প্রত্যেক লোকেরই প্রায় ভাব এরকম যে নিজেকে ওপরে রাখবে সবাই তার তলায় থাকবে এটা জগতের ইতিহাস। এখানে একটা এই জগতের হিসাবে নিরন্তর একটা প্রতিযোগিতা চলছে কে কাকে দমিয়ে দিয়ে তার উপরে থাকবে এইটা স্বাভাবিক ব্যাপার। এই জগতে কাকে ভোগ করবে কাকে দমিয়ে দিয়ে নিজে উপরে থাকবে এটা থাকে। কিন্তু এরা জানে না জগতের উপরে আধিপত্য বিস্তার করবার নিয়ে যখন আমি জগৎ দর্শন করি সেটা আমার পক্ষে ভয়ঙ্কর বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়। যেই কারণে পরমহংস গুরু বৈষ্ণবগণ কাউকে ভোগ করতে চান না। গৌরকিশোর বাবাজী মা কাউর থেকে কোনো কিছু নিতে চাইতেন না কাউর একটা সেবাও নিতেন না কারণ তারা জগৎকে কৃষ্ণের সেবার উপকরণ হিসেবে দর্শন করতেন। তারা কখনো ভোগ্য দর্শন জগৎ আমার জগতের লোক আমার ভোগ আমার সেবা করুক এই বিচারটা তাদের ছিল না। নিয়ম হলো প্রভুপাদ জানাচ্ছেন কৃষ্ণ ভজন করলে পরে যত দায়িত্ব কর্তব্য আমার জগতে ছিল বা থাকবে ভবিষ্যতেও কর্তব্য আসতে পারে সেই সমস্ত কর্তব্যের নিষ্পত্তি হয়ে যায় একমাত্র হরিভজনে। অন্য কোনো কিছুর দ্বারা এর নিষ্পত্তি হয় না কারণ কর্ম কর্মের বন্ধনকে বাড়ায়। এক কর্ম আরেকটা কর্মকে জন্ম দেয় আর একটা কর্ম তার আর একটা কর্মকে জন্ম দেয় এইভাবে কর্মের একটা শৃঙ্খল আছে এটা বন্ধন। কর্ম কখনোই ছুটি দেয় না। কোনো একটা মানুষ জগতে একা জন্মেছিল একা জন্মেছিলেন তো একা হাত মুঠি করে ল্যাংটো হয়ে জন্মেছিল কিন্তু জন্মাবার পরে ভক্তিমন্ত ঠাকুর বলছেন ক্রমে দিনে দিনে বড় হচ্ছেন তারপরে বড় হতে হয়ে কমে দিনে দিনে বালক হইয়া খেনুলু বালক সমে আর কিছু দিনে জ্ঞান উপজিল পাঠ পড়ি অহরহ এই করতে করতে আমি বড় হয়ে গেলাম হঠাৎ আবিষ্কার করলাম আমার বয়স হয়ে গেছে এ বিয়ে থাকা করার দরকার না হলে চলে না আগে বাঁচা যায় এই করে সে বন্ধনের ডেকে নিয়ে এলো। আমি বলছি না কেউ বিবাহ করবেন না সে কথা বলি নাই তার একটা নিয়ম আছে কায়দা আছে যাতে বন্ধন হয় না। তো সেখানে হয়ে কী হলো একা ছিল একা ছেতে বা স্ত্রী হলো দুই হলো তারপর চার পাঁচ ছয় সাত এভাবে সংসারের পুরো একটা জাকিয়ে বসলো। এই করে বিচার করে দেখলে দেখা যায় সে যদি হরিভজন না করে তার কথা বলছি তার জড়জগতের ব্যক্তি সে কীভাবে নিজের বন্ধনটা নিজে স্বীকার করলো কেউ কিন্তু তাকে বন্ধনে ফেলে নাই কেউ তাকে বলে নাই তুমি নিজে একান্তভাবে চিন্তা করো তুমি কিন্তু জগতে একা এই কথাটা কেউ মানা করে নাই।
সে বিচার করতে পারতো। ভগবান বলছেন জৈব ভক্তিমত ঠাকুরের উপদেশামৃতে, হ্যাঁ বলছেন, ভগবান বলছেন জীবকে, তুমি তো ইচ্ছে করলে আমার সেবা করতে পারতে, তুমি তো ইচ্ছে করলে পারতে সেবা করতে, তোমাকে তো মানা করে নাই, তুমি তো নিজের বন্ধন নিজে সৃষ্টি করলে, আমি তো তোমাকে কিছু করি নাই। ক্রমে ক্রমে তুমি নিজের বন্ধন করলে, নিজের বিপদ দিকে নিয়ে এলে, এগুলো সব তুমি করেছো, তুমি তো অনায়াসে আমার সেবা করতে পারতে, আর আমিও তোমাকে সেবার উপযুক্ত ফলও দিতাম, তোমাকে তো বন্ধনে ফেলতাম না, কিন্তু তুমি নিজে ইচ্ছে করে করেছো, এর জন্য তো আমাকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ভগবান হেন বলছেন, জগতের ইহ জগতের এইটি নিয়ম, একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিহিংসা, এগুলো এই জগতের ইতিহাস। এর মধ্যে নিজে জড়িয়ে পড়ে পরে হা আফসোস করে কোনো লাভ নেই, এগুলো নিজেই করেছি, বাস্তবিক আমার কোনো শত্রু নাই, থাকতে পারে না। যার যে সাধুর জীবনে কারোর সঙ্গে কোনো শত্রুতা করেন নাই, তাকে কেউ শত্রুতা করতে পারবে না, করতে গেলে সে বিপদে পড়বে। সে নির্ভীকভাবে এই পৃথিবীতে বিচরণ করে, অকৈত সত্য কথা বলে বলে বিচরণ করে, অন্য কেউ তাকে মারতেও পারে, জগৎ থেকে উড়িয়েও দিতে পারে, তথাপিতে ভয় পায় না। লক্ষ্য করে দেখবেন যে সাপগুলো প্রচণ্ড বিষধর, খেয়াল করবেন যে সাপগুলো অত্যন্ত বিষধর, তারা কিন্তু মানুষ দেখার সঙ্গে সঙ্গে ছুটে পালিয়ে যায়, যারা যদি দেখে আমার চারিপাশে কিছু সঙ্গে সঙ্গে ছুটে পালাবে, কারণ ওরা জানে আমার হিংসা আছে, আমি কামড়াই, আমাকে ওরা কামড়াবে। অর্থাৎ যার ভেতরে হিংসা থাকে, যার ভেতরে যার জন্য হিংসা থাকে, তারও তার জন্য এটা হয়ে যায়। আর যে সাপের দেখবেন বিষ একদম নাই, ডোনা সাপ ও আস্তে আস্তে যাচ্ছে, ও দৌড়ায় না, ডোনা সাপ যেগুলো দেখবেন খেয়াল করে আস্তে আস্তে সাইড পরিবর্তন করেছে, ও জানে আমাকে কেউ সহসা মারবে না, আমার তো বিষ নেই, আমি তো কাউকে কামড়াই না, কাজেই আমার ভেতরে হিংসা বিদ্বেষ প্রতিহিংসা থাকলে পরে আমি অপরের কাছ থেকে ভালো ব্যবহার করতে পারবো না, এটা হয় না। যিনি সম্পূর্ণ হিংসা বিদ্বেষের বাইরে, সেই সাধুগুরু বৈষ্ণব অপরজনকে শাসন করলে করতে পারেন। বাইবেলে আছে একদিন জেসাস ক্রাইস্ট একটা জায়গায় যাচ্ছিলেন, হঠাৎ দেখছেন একটা মহিলাকে সবাই মিলে মারছে, একটা ভালো মহিলাকে সবাই মিলে মারছে, পাড়া সব লোকজন ইট পাথর মারছে, ইনি এটা দেখে সহ্য করতে পারলেন, এই দাঁড়াও মারবে না, দাঁড়াও মারছো কেন, না বদমাস, ও বদমাস, চরিত্র ভালো না, জেস করলেন হ্যাঁ ঠিক আছে, ও চরিত্র ভালো না, অনেক বাজে কাজ কর, ঠিক আছে, তোমাদের মধ্যে কে নিষ্পাপ আছে, তোমাদের মধ্যে যদি কেউ নিষ্পাপ থাকে তিনি ওকে মারুক, আমি অ্যাপ্রুভ করছি, তোমাদের মধ্যে যিনি নিষ্পাপ আছেন, সম্পূর্ণ কোনো পাপ করেন নাই জীবনে, তিনি ওকে মারতে পারেন, আমি 10 টাকা চুরি করেছি, ও তো 10,000 টাকা চুরি, তো একই এই ছাগলগুলো বলছে, আমি তো মাত্র 10 টাকা চুরি করেছি, ও তো করেছে 10,000 টাকা, চোর তো দুটোই। কাজেই যে ব্যক্তি জীবনে কোনো পাপ করে নাই, নিষ্পাপ, সেরকম ধরনের ব্যক্তি ছাড়া অপরকে মারতে যাওয়া, অপরকে কিছু দেয়, এটার কোনো অধিকার নাই শাস্ত্র বিচার। যদিও জগতে উকিল ব্যারিস্টার হয়ে বোঝে, তো কত পাপ কর্ম করছে, ও তো পাপ দেখতে আসছে না, ও তো বিচার করছে অপরে, কিন্তু পারমার্থিক জগতের হিসাবে এইটি হলো, যিনি নিজে কোনো দিন কোনো অন্যায় করেন নাই, তিনি অপরকে শাস্তি দিতে, অপরকে শাসন করতে পারেন, এছাড়া হতে পারে না। যে ভাগবতের শ্লোক দিয়ে শুরু করেছিলাম, এটা বলছেন এ ভুবনদ্রুম, অর্থাৎ সম্পূর্ণ এই জগতের জগৎটাকে একটা বৃক্ষের সঙ্গে তুলনা করা যায়, এ সম্পূর্ণ এই জগৎটাকে ভগবান বলছেন 11 স্কন্ধে, আর গীতাতেও বলছেন এ সংসার একটা বৃক্ষের সদৃশ্য, ঊর্ধ্ব মূলম অধ শাখম, এর ঊর্ধ্বে মূল আছে আর নিচে শাখাগুলো, আর এই জগতের বৃক্ষগুলো নিচে শাখা
ওপরে মূল, বুঝে গেল? এই ওপরে হচ্ছে শাখা, নিচে মূল, যে বৃক্ষগুলো আমাদের এই জগতে। আর যে সংসার বৃক্ষ তার হচ্ছে ঊর্ধ্বে মূল, অর্থাৎ কারণ কারণটা তার উপরে আছে আর এটা দেখা যাচ্ছে। সেখানে বলছেন এই যে আমরা বদ্ধজীব সকল, এই বদ্ধজীব সকল নিজের কর্মফল, নিজের কর্মফলেতে আমাদের এই বন্ধন ডেকে এনেছি। আর যে যার জীবনে যত আশা আকাঙ্ক্ষা আছে, বাস্তবিক পক্ষে আশা আকাঙ্ক্ষা অপূরণীয়, দুস্পরণীয়, এটা পূরণ হয় না। আমাদের যে জগতে থাকাকালীন অবস্থায় আমাদের যে আশা আকাঙ্ক্ষা এগুলো আছে, এগুলো কোনোদিনই পূর্ণ হওয়ার নয়। আশা আকাঙ্ক্ষা কোনোদিন পূর্ণ হয় না, এক আকাঙ্ক্ষা পূর্ণ হবে, আর একটা আকাঙ্ক্ষা দেখা দেবে, আর একটা এরমভাবে চলতে থাকে, আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয় না। এই আশা আকাঙ্ক্ষা আরও বেশি করে আশা আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে, পরপর আশা আকাঙ্ক্ষা বাড়তে বাড়তে আমাদের যে কর্মের যে শিকড় বাকড়গুলো, আশা আকাঙ্ক্ষা, আমাদের যে বিভিন্ন রকম অন্নবিলাস, এগুলো শিকড় বাকড় হিসাবে মাটির তলায়, অর্থাৎ এই জগতে প্রথিত, অর্থাৎ জোড় করে আটকে যায়। এবার আমি যে কোনোভাবেই আর বেরোতে পারবো না এই জগতে, আমাকে আষ্টে পৃষ্ঠে আমার আশা আকাঙ্ক্ষাগুলো, আমার আশা আকাঙ্ক্ষা অভিলাষগুলো আমাকে আষ্টে পৃষ্ঠে এই জগতে বেঁধে রেখে দেবে। যেমন মরবে আবার জন্মাবে, আবার জন্মাবে আবার মরবে, এইভাবে চলতে থাকে, এর বাইরে কেউ যেতে পারবে না। সম্পূর্ণরূপে অন্নবিলাস শূন্য হতে গেলে, সম্পূর্ণরূপে অন্নবিলাস শূন্য হতে গেলে যে পথে চলতে হয়, যেভাবে, এটা কেউ শুনেও শোনে না। এই জন্য ভাগবতের এই শ্লোকে বলছেন, ইয়থা তরর্মূল নিষেচনেন তিপ্পন্তি তৎস্কন্ধ ভুজোপশাখা প্রাণোপহারস্য যথেন্দ্রিয়াণাম তথৈব সর্ব অর্হণম অচ্যুতেজ্যা। যেমন গাছের জড়েতে জল দিলে কোনো মূর্খ এমন নেই গাছে গিয়ে ডাল পাতা সব গাছে জল, গাছের জল গোড়াতে দেয়, গাছের জল গোড়াতে দিলে গাছের সমস্ত শেকর বাক্য সমস্ত কিছু পেয়ে যায়। সেরকম যথা তরণ মূল নিষেচনেন তিপ্পন্তি তৎস্কন্ধ ভুজোপশাখা, যেমনভাবে গাছের গোড়াতে জল দিলে শেকর বাকর পাতা সমস্ত জায়গায় জল পৌঁছে যাবে কৌশিকী ক্রিয়ার মাধ্যমে। পড়েছে এই যে ডাব হয় এত উঁচুতে, এত উঁচুতে যে ডাব হয়, আপনাদের কোনো চিন্তা হয় না কোনো দিন এই জলগুলো কী করে যায় ওপরে? ডাবের ভেতরে যে জলগুলো তা আপনাদের চিন্তা হয় না, যে ডাবের জলগুলো গেল কী করে? জল তো নিচে কেউ ভাবে না। মানে এই জন্য ভগবান বিগত কদিনে বলেছিলাম, ভগবান বলছেন যাদের অন্তত বিবেক বিবেচনা আছে, অন্তত দীক্ষা ভিক্ষা নেয়নি এখনও বিয়োগী, তারা এর মাধ্যমে অনেক কিছু জগতে শিখে নিতে পারে, কিন্তু তা অন্ধ হয়ে গেছে, এখন দূষিত হয়ে গেছে মানুষ। আগেকার দিনে মানুষ যা ছিল মোটামুটি কিছু করতে পারে, অনেক কিছু পারত, বিদ্যাসাগর রাস্তায় চলতে চলতে এক দুই তিন চার শিখে নিল, ওয়ান টু থ্রি ফোর সেভেন, ও এটা এক শিখে নিল, ওটা দুই শিখে নিল, কিন্তু এখনকার লোক এরা চিন্তা চেতনাগুলো এত চাপা পড়ে যাচ্ছে, চিন্তা চেতনাগুলো এতটাই চাপা পড়ে যাচ্ছে সেখান থেকে ওঠা মুশকিল, চিন্তার জন্য চাপা পড়ে যাচ্ছে। প্রত্যেক মানুষের কিন্তু বিবেক আছে, কিন্তু বিবেকটা আস্তে আস্তে অন্ধ। আপনি কি মনে করেন অন্ধ ধৃতরাষ্ট্রের বিবেক ছিল না? ছিল না, কিন্তু বিবেকটাকে তো ও খুন করেছে, ওর বিবেকটাকে তো ও নিজে খুন করেছে, ও কাকে দোষ দেবে? ওর বিবেক ছিল না, ও কৃষ্ণ অন্ধ হতে পারে কিন্তু কৃষ্ণের সঙ্গে কথা বলেনি, কৃষ্ণ তো সাক্ষাৎ ওনার সঙ্গে কথা বলত, সে পরাৎপর অখিলেশ্বর অনন্ত ব্রহ্মাণ্ড, তথাপি তার কি ভূতে ধরলো? সেই যে ওই নোংরা ছেলেটার কথা শুনলো, চিরকাল ওর ছেলেটার কথাই শুনে এলো, সে কোনো ন্যায় অন্যায় কোনো বিচার করতে পারছে না, কে কোনো পাচ্ছে না, ভুলে গেছে। তাহলে কী করে হলো? সে তো চোখে অন্ধ তাও ভালো, চোখে অন্ধ বলে কোনো ক্ষতি নেই, সে তো হৃদয়ে তো অন্ধ হয়ে গেল, আর তো কী করে দেখবে, কিছু করার নেই।
হৃদয়ে অন্ধ হলে সব শেষ, চোখে অন্ধ হলে কোনো কথা। একজন অন্ধ ব্যক্তি রাজস্থান থেকে, অনেক বয়স, চোখে দেখতে পায় না, তার পরিচয় আমি জানি না, এটা প্রত্যক্ষ ঘটনা, অনেকরকম অনেক ঘটনা ঘটে। সে অন্ধ ব্যক্তি লাঠি ঠুকে ঠুকে ও পুরো কোথায় যাবে, ওই যে অমরনাথে যাবে, কিন্তু সেই অমরনাথে যাবে তার গাইডও নেই, তার কেউ নেই, একা একা লাঠি ঠুকে যাত্রীদের সঙ্গে যাচ্ছে। একজন ব্যক্তি ওই যেমন টেন্টে বসে কিছু বিশ্রাম করে, আলাপ আলোচনার মাধ্যমে আলোচনা হচ্ছে, বলে চাচাজি আপ কাহাঁ যাওগে, বলে কিউঁ আম দেখনে যাই, অমরনাথ দর্শন করেন যাই, ও বলছে। আর ওই ছাগলটা হঠাৎ মুখ দিয়ে বলে বললো, আপনি তো অন্ধ, আপনি কি দেখবেন অমরনাথ, এই কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল। বলার সঙ্গে সঙ্গে সে অঝরে কাঁদতে আরম্ভ করল। সে বলছে, আমি তো চোখ দিয়ে অমরনাথকে দেখার জন্য যাচ্ছি না, আমি তো হৃদয় দিয়ে দেখব। তাহলে সেদিকে শিক্ষা হয়ে গেল, তাহলে অন্ধ ধৃতরাষ্ট্রের শিক্ষা হলো না। ভগবান শ্রীকৃষ্ণ আছে, পিতামহ ভীষ্ম আছে, কত বড় বড়, যে তাদের সঙ্গে শেখো, কিন্তু তার শিক্ষাটা হলো না, এই অন্ধ অন্ধই রয়ে গেল, আর ও হৃদয় অন্ধ হয়ে গেল। তাকে বাঁচালো কে? তাকে বাঁচালোটা কে? বিদুরজি মহারাজ। সে তো ওইখানেই শেষ হল, তার তো লজ্জাও নেই। যুদ্ধ যে পরা, যুদ্ধটা তো ধর্মযুদ্ধ হয়েছে পঞ্চপাণ্ডব, ওরা তো অধর্মিক, ধর্মযুদ্ধ করার পর ওরা হেরে গেল, ওরা অন্যায়। হেরে যাওয়ার পরেতে যখন সমস্ত মারা গেল, আত্মীয় পরিজন ছেলে মেয়ে সব মারা গেল, তো কিন্তু এরা ধার্মিক, এরা ভক্ত ভগবানের। যুধিষ্ঠির মহারাজ কখনো বলল না যে এই অন্ধ ধৃতরাষ্ট্র আমার জ্যাঠা আমাকে আমাদের মেনে দিয়ে ফেলে দেওয়া হবে, বলেছিল কি? উল্টে বলল, পায়ে ধরে, আমাদের অন্যায় হয়ে গেছে, আমি কী করব, আমরা তো যুদ্ধ চাইনি, আপনার সব চলে গেছে, কিন্তু আমরাও তো আপনারই ছেলে, তাহলে ব্যবহারটা দেখুন, বৈষ্ণবের সঙ্গে অন্য অন্য লোকের, আমরাও তো আপনারই ছেলে, তা আমরা কি কিছু আপনার সেবা করতে পারি না? পায়ে ধরে তাকে নিজের গান্ধারী মা ওকে রাখলো, গান্ধারী মা ওনাকে রাখলো, তো ঠিক বাবার থেকেও বেশি ভালোবাসত, তো প্রতি সকালবেলা উঠে সে বিচার করতো না, বেটা বদমাস করেছে কি, প্রতি সকালবেলা উঠে জ্যাঠাকে পায়া দিয়ে, মাকে পায়া দিয়ে দণ্ডবোধ করে আসত, সে কিন্তু বন্ধ করেন বৈষ্ণবে। এই ব্যক্তি তো জেনে শুনে অন্যায়গুলো করেছে, যদুগৃহে আগুন দেওয়া, ভীমকে বিষ দেওয়া, সব তো এই করেছে, এই জানতো না, তো সব জানে, বস্ত্রহরণ সেটাও তো তুমি জানতে, বস্ত্রটাকে যে দ্রৌপদী মহালক্ষ্মী তাকে যে অপমান করছে সেটাও তো তুমি জানতে, তুমি তো না করনি, তথাপি তোমার ব্যবহার দেখো আর এদের ব্যবহার দেখো, এ তো নিয়ে চলে এলো আপনাকে। এমনকি যুদ্ধ হওয়ার পর যখন অন্ধ ধৃতরাষ্ট্র ভীমকে আলিঙ্গন করবে, কৃষ্ণ বুঝতে পেরে গেছে যে তোকে পিষে মেরে ফেলবে, এই যে ক্ষমতা আছে, এরম ধরবে পুরো একবারে চিপে মেরে ফেলে দেবে, ওই জন্য যাবি না, ওই জন্য একটা লোহার ভীমকে এগিয়ে দিয়েছে, ইচ্ছে কর, কৃষ্ণ সব জানে কখন কে কী করবে, ও এগিয়ে দিয়েছে, ও ভীমসেনকে আদর করে রামবা চিপলো, আর লোহার এটা দুমড়ে ভেঙে পড়ে গেল। কৃষ্ণ বললো, দেখলে এর প্রতিহিংসা দেখলে, এখনও বুড়ো হাবড়া হয়ে গেছে, এত বয়স মরতেই যাচ্ছে, এর এখনও প্রতিহিংসা দেখলে, এ ভীমকে মেরে ফেলবে, ভীম কী অন্যায় করেছে, তাহলে তাকেও কিন্তু এরা প্রতিশোধ নিল না। অন্য দুষ্ট ব্যক্তি হলে অন্ধকে ফেলে কুপিয়ে মেরে ফেলত, ফেলতো না, কিন্তু তো মারেনি, পায়ে ধরে নিয়ে এলো, আমি থাকুন, এটা কপটতা করে না, অন্তর থেকে রোজ সকালে গিয়ে পায়ে হাত দিয়ে অন্নবোধ করতো, কেমন আছেন সব কিছু করত। বিদুরজি মহারাজ কী করে বাঁচালো? বিদুর মহারাজ সব জানেন যে অন্যায়ের গোড়া হলো এই এই বদমাস, তবুও তো আমার ভাই তো, যে কোনো বাঁচাতে হবে, এ তো আর বাঁচবে না। যখন সমস্ত যুদ্ধ থেমে গেল, যখন ফিরলেন, যখন একবার দেখে আসি ওরা কেমন আছে পঞ্চপাণ্ডব সব, ওরে যখন ফিরলেন তখন কি, তখন দেখলেন যে ভাই, বড় ভাই ওইখানে রয়েছে, ও এখনও বন্ধুর আক্কেল হয়নি, লজ্জা হয়নি, ওখানেই রয়েছে, সে তো ভালো হলো ওখানে রয়েছে, সুযোগ পেলেন,
সুযোগ পেয়ে তাকে কি করলেন সময় মতো একান্ত পেয়ে একা ঘরে গিয়ে ওর সঙ্গে কথা বলতে আরম্ভ করলেন কথা বলতে আরম্ভ করলেন তো তাকে বুঝে মানে এ মরতে চলেছে আর কিছু মৃত্যুটা পেছনে রয়েছে ওই জন্য আমাদের নীতিশাস্ত্রে বলে যারা ভোগবিলাস করতে চায় ভালো করে শোন যারা ভোগবিলাস করতে চায় আরাম করতে চায় যারা টাকা পয়সা জড়ো করতে চায় কামিনী কাঞ্চন ভোগ করবে তারা কখনোই মনে মনে ভাবে না আমি মরে যাব যারা বিদ্যা অর্জন করবে যে ব্যক্তি বিদ্যা অর্জন করবে আমেরিকা গেছে বিরাট বিদ্যা অর্জন করে ফিরবে সে যদি ভাবে কালকে আমি মরে যাব তা বিদ্যা অর্জন করবে করবে না প্রথমেই তো মনটা ভেঙে যায় হ্যাঁ মরে যাওয়ার কী হবে ওই জন্য নীতিশাস্ত্রে বলছেন অজরাম অরবাত অজর অমর যেমন রাবণ কোনোদিন ভাবেই নি আমাকে জগৎ থেকে চলে ও মনে করে যে আমি থাকব ইচ্ছা মতো ভোগ করে নেবো যা খুশি করবো তাহলে কোনো কোনো বাবার ক্ষমতায় আমাকে কি আমার নাম রাবণ কিন্তু রাবণ বুঝতে পারি যে আমার শেষ দিনটা আসবে এ তো ভাবেনি রাবণ স্বর্গের শ্রীটা রেখে দিয়েছিল ভালো কাজটা পরের জন্য ওটা আগে করতে পারতো ও আমি তো আছি এখন আর যখন হোক করে নিলি হোক হ্যাঁ কিন্তু হলো না স্বর্গের শ্রী আর হলো না ওই জন্য শুভস্য শীঘ্রম হ্যালো বলছেন এইভাবে দেখা যায় রাবণ মৃত্যুর জন্য তৈরি হয়নি কিন্তু তার মৃত্যু এসেছিল আমরাও মৃত্যুর জন্য হয়তো কেউ তৈরি নয় কিন্তু মৃত্যু আমাদের জীবনে আসবেই এস মৃত্যুর কোনো সমাধান নাই মৃত্যুর কোনো প্রতিকার নাই আজ পর্যন্ত জগতে মৃত্যুর কোনো প্রতিকার কোনো বার করতে পারেন হয় না মৃত্যু আসবে জীবনে কিন্তু রাবণ যদি বুঝতে পারত যে আমি মরে যাব আমার তো জীবন দুদিনে যেটা লোমশ মুনি বুঝেছিল লোমশ মুনি একটা করে লোম পরে একটা কল্প গেলে একটা করে দেহের লোম পরে সে আফসোস করে বলছে আর কদিনের জীবন চুপ করে যাবো জগৎ থেকে বলছে আর কদিনের একটা করে লোম পড়বে একটা কল্প তাহলে কোটি কত কল্প বাজবে এই বলছি এই তো জীবন দুদিনের কী করবো আর আমাদের সঙ্গে সঙ্গে জীবন চলে যাচ্ছে তারপর আমাদের আক্কেল নেই এইরকম অবস্থায় রাবণ চিন্তা করেনি সেরকম যারা ভোগবিলাস করতে চায় বিরাট স্বপ্ন দেখছে বাইরে বিদেশে বিদ্যা অর্জন করে আসবে ওই জায়গায় বিয়ে করবে একে এই করে সব প্ল্যান করছে তারা কোনোদিনই মৃত্যুর সম্বন্ধে চিন্তা করে না করে কি কোনোদিন করে না ওরা ভেবেও দেখে ও যদি জানতো কালকে আমি মরে যাবো বিয়ের জন্য ব্যস্ত হতো নাকি ও জানতো এমন মৃত্যু তো কালকে তো বিয়ের জন্য ব্যস্ত হতো প্রত্যেকটা লোকেরই এরম ভাবনা মৃত্যু সম্বন্ধে কারোর কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা নাই আর হবে কি না তাও জানি না মৃত্যু সম্বন্ধে যতক্ষণ প্রত্যক্ষ অভিজ্ঞতা না হবে পরীক্ষিত মহারাজের মতো ততক্ষণ আমরা ভগবত ভজন করতে চাইব না অন্তর থেকে এরা বাস্তবিকতা তাহলে নীতিশাস্ত্র বলছেন অজরামরবত প্রাজ্ঞ বিত্তম বিদ্যা অর্থম চ ভাবয়েত যে বিদ্যা অর্থ এগুলো অর্জন করবেন বিদ্যাম অর্থঞ্চ চিন্তায়েত অজরামরবত আমি মরব না তবে তোমার ভোগের ইচ্ছা জাগবে আরাম করব আয়েস করব বিদ্যা অর্জন করবো এসব ভোগ বিদ্যা অর্জন কী এই বিদ্যা অর্জন করছে বেশি করে ভোগ করবে বলে তাই তো এর বিদ্যা কী এর বিদ্যার তো কোনো কারণ নেই বিদ্যা অনেক অর্জন করতে পারি কী করবো বিদ্যা অর্জন করতে পারিস কিন্তু বিদ্যাগুলো কী কাজে লাগবে তোর পিণ্ডির কাজে লাগবে তুই বিদ্যা অর্জন করে আসবি ভোগবিলাস করবি তারপর শ্মশানে যাবি তোর বিদ্যা তো কোনো সেবায় লাগবে না সেবায় লাগবে কি সেবায় তো লাগবে না কিন্তু ও বিদ্যা অর্জন করবে একজন ব্যক্তি এগুলো প্রত্যক্ষ ঘটনা আমেরিকায় গিয়ে বিরাট ডিগ্রি অর্জন করে ফিরছে বিরাট টেকনোলজিস্ট আমাদের এই ভারতের একজনের মাইনে হলো 3.5-4 লাখ টাকা আমেরিকাতে থাকে সে আমাদেরই কিন্তু ভারতে তার প্রতিদিনের মাইনা হলো 4 লাখ টাকা আমেরিকা দেয় তার তার ব্রেনটা বুঝে দেখুন প্রতিদিন একটা করে 24 ঘন্টায় 8 ঘন্টা ডিউটি দেবে সঙ্গে সঙ্গে ওকে 4 লাখ টাকা দিতে চলে যাবে তাহলে ওর ব্রেনটা বুঝেছেন এরকম তো ব্যক্তি আছে আমাদেরই ভারতে
আমাদের ভারতেই আছে, কিন্তু আমরা এখন এরম হয়ে গেছি। রামানুজিয়ম হচ্ছে অঙ্কের হচ্ছে সবচেয়ে টপমোস্ট লোক দক্ষিণ ভারতের, ওকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছিল, চলে যা বাজে। পরে ওই ব্যক্তি স্কুল জানতে পারত না যে এই যে এত বড় বৈজ্ঞানিক, অঙ্কের বৈজ্ঞানিক রামানুজিয়ম, রামানুজিয়ম তার জন্য নাম হলো রামানুজিয়ম, শকুন্তলা দেবী। আমরা ছোটোবেলায় আমরা এই ঘটনাগুলো জানতাম, যাদবপুর ইউনিভার্সিটি থেকে আমেরিকা থেকে এসেছিল ও, কিন্তু দক্ষিণ ভারতের আমাদেরই দেশের মা, ওকে আমেরিকা নিয়ে চলে গেছে, ওর ব্রেনটার মূল্য। বড় বড় বৈজ্ঞানিকরা কম্পিউটারে সব করছে হিসাব, মানে তার ক্যালকুলেশন করে অঙ্ক, ও মুখে মুখে বলে দিচ্ছে। যাদবপুর ইউনিভার্সিটিতে এসে বসেছেন আর তারপর বৈজ্ঞানিকরা কাজ করছে, ও মুখে মুখে বলে দিচ্ছে। এ কী করে বলে? তো এরকম তো ব্রেন আছে। জাপানে ছোট ছোট বাচ্চাগুলোকে এ এক দুই তিন চার আটটা করে সংখ্যা গুণিতক, আটটা করে সংখ্যা মুখে মুখে গুণ করে। জাপানের বাচ্চাগুলোকে শিক্ষা দেওয়া হয় কী করলে আটটা করে সংখ্যা আটটা করে সংখ্যা গুণ করে বলে দেবে মুখে মুখে। তো আমাদের ছেলেগুলোকে পারে না, খেয়ে দে গুণ, আমাদের ছেলেগুলো করবেন তো আইডিয়াল তো কুঁড়ে। আমাদের যে ব্রেনের ক্যাপাসিটিটা আছে আমরা 25% ব্যবহার করতে পারি না। আমাদের যে ব্রেনটা আছে না, এ ব্রেনের 25% আমরা ব্যবহার করি না, 20% বাকি সব পড়ে যায়, পচে যায়, বোঝা গেল? তারপরে তো পরমার্থ ভজনের কথা তো আলাদা। তাহলে যে কথা বলছিলাম, তাহলে অজরামরবত প্রাজ্ঞ বিদ্বাম অর্থঞ্চ চিন্তায়েত, আর গৃহীতমেব কেশেষু মৃত্যুনা। হ্যাঁ, যিনি মরবেন, যিনি অজরামরবত চিন্তা করবেন, যিনি অর্থ বিদ্যা অর্জন করবেন, আর যিনি হরিভজন করবেন তিনি চিন্তা করবেন আমার টিকিটা, আমার পেছনের টিকিটাকে মৃত্যু জমরা ধরে রয়েছে। যিনি ভজন করবেন তিনি যে কোনো আমার মৃত্যুটাকে ধরে রয়েছে, যমরাজ বলে টিকি ধরে রয়েছে, এই মানল বলে বলে। তাহলে চিন্তা করুন, গীত এব কেশেষু মৃত্যু না ধর্মম আচরেত, এই যখন ধর্ম আচরণ করবে তখন আতঙ্ক থাকবে আমার মৃত্যু কিন্তু পেছনে, কাজে আমি একটা কোনো বাজে কাজ করতে পারবো না। তা অন্ধ দ্বিতীয় রাস্তার কোনো কিছুই নেই, কিন্তু বাঁচালোটাকে বিদুরজি মহারাজ বাঁচালেন, বিদুরজি মহারাজ বাঁচালেন তাকে, তাকে আলাদা ঘরে ওনার ঘরে গিয়ে বিদুরজি মহারাজ প্রণাম করলেন, প্রণাম করলেন আমার। বিদুরজি মহারাজ সাক্ষাৎ হচ্ছে যমরাজ, বিদুরজি মহারাজ রূপে এসেছিলেন, তিনি ঘরে গিয়ে প্রণাম করে এবার কথাবার্তা বলতে হবে। রাজন, আপনার কি কোনো চিন্তা হচ্ছে না? আপনার কি কোনো লজ্জা হচ্ছে না যে এই যে এই ছেলেবেলাগুলোকে আপনি মারবার চেষ্টা করেছেন, এদের যদুগৃহে আগুন দিয়ে পোড়াবার চেষ্টা করেছেন, বিষ দান করেছেন, জঙ্গলে পাঠিয়েছেন, ও স্ত্রী ওদের স্ত্রীকে সতীলক্ষ্মী লক্ষ্মী দেবীকে কাপড় খোলবার চেষ্টা করেছেন, আপনার আপনার এখনও পর্যন্ত লজ্জা হচ্ছে না? ওদেরই অন্ন আপনি খাচ্ছেন, আপনি তো এদেরই অন্ন খাচ্ছেন, এদেরই তো আপনি মারবার চেষ্টা করেছেন, তা আপনার মধ্যে তো মানুষ মনুষ্যত্ব বলে কিছু নেই। বিদুরজি মহারাজ ধাক্কা দিয়ে কথা বলছেন, এবার জানে মরবে তো মরবে, এত একে তো বাঁচাতে গেলে এভাবেই কথা বলতে হয়। কিছু লোকের ভালো কথা ঢোকে না, ভালো কথা আসতে করলে বললে হল না, ঢোকে না। ওই জন্য বলছেন যে আপনি এই এই এদের অন্ন ভীম দত্ত মান্নম আদত্তে গৃহপালবত, যেন ঘরে কুকুর পোষে লোকে, কুকুরকে দুটো অন্ন রুটি দিয়ে দেয়, আপনি তো সেরকমভাবে নিচ্ছেন অন্য রুটি, এগুলো ওদের থেকে নিচ্ছেন, কিন্তু আপনার এখনও বলিয়ান সে জীবিতা আসা, আপনার বেঁচে থাকার ইচ্ছাকে বলিহারি স্যালুট জানাই, আপনার যে এখনও বেঁচে থাকার যে ইচ্ছা এটাকে আমরা বলিহারি দিই, এটা বলছেন বিদুরজি, ধাক্কা দিয়ে কথা বলছেন। আপনার এখনও এত বয়স হয়ে গেছে, আপনার যে এখনও এত অন্যায় করার পরও বেঁচে থাকার যে ইচ্ছা এটাকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এখন আপনি চিন্তা করতে পারছেন না, আপনার পেছনে যে আপনার পেছনে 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 যে মৃত্যু দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন না? আপনি দেখতে পাচ্ছেন না আপনার পেছনে যে দাঁড়িয়ে রয়েছে মৃত্যু?
ও হক চুকিয়ে গেছে। এমনভাবে কথাগুলো বলল যে জ্বর অন্নপ্রাশনের ভাত উঠে আসে, এমনভাবে কথা বলল বেটা যে যা তা বুঝতে পারে, লজ্জা হয় তার। তখন তার সেদিনকার বিদুজি মহারাজ, কেন না বললে শুনবে না, এ ভালো কথা লোক নয়, এমনভাবে বললেন। সেদিন তার ভেতরের মা বুঝতে পারছে আজকে আমার পায়ের তলা মাটি কাঁপছে। সেই দিনই কী করলেন, রাত্রিবেলা যুধিষ্ঠির মহারাজ কাউকে না বলে পেছনের দরজা দিয়ে গান্ধারী এবং এই অন্ধধৃতরাষ্ট্র চলে গেলেন। কোথায় গেলেন? উত্তর দিকে, হিমালয়ের দিকে চলে গেলেন। হরিদ্বার ছাড়িয়ে অনেকটা জায়গা আছে ঋষিকেশের কাছে, সহস্র ধারা, সেখানে গিয়ে পাতার কুটিরের মতো একটা কিছু কোনো মতে ব্যবস্থা করে ওর ভেতরে, ও তো আয় প্রেমময় ভজনের ভজন হবে, প্রেমময় ভগবানের ভজন তো ওর হবে না, হলে ম্যাক্সিমাম হতে পারে যে ব্রহ্ম, আর তো কী হতো, এ তো আর ভালো কাজ কী করবে। যদিও বিদুরজি মহারাজের কথাতে তার চেতনা হলো, বেশ কিছু হৃদয়টা পরিষ্কার হলো, এবার গিয়ে এবার সে চিন্তা করতে আরম্ভ করলো, জগতে কেউ কাউর নয়, শূন্য জগৎটা হচ্ছে শূন্য, আমার কিছু, আমিও চলে যাব, আমি থাকবো না। এইভাবে সে করতে করতে কী করলো, এবার করতে করতে তারপরে ভজন কুটিরে আগুন লেগে গেল, সে যোগের যোগের অগ্নিকে বাড়ালো, এবারে ব্রহ্মরন্ধ ফুটে আগুন বেরো, মরে গেল গান্ধারীও সেই আগুনে দিয়ে দিলেন জীবন। তাহলে সাধুগুরু বৈষ্ণব ছাড়া আমাদের চোখ খোলবার মতো কেউ নেই, আমাদের কেউ চোখ খুলবে না, কে খুলবে? আরও বেশি করে আপনাকে ভালোবাসা দেখিয়ে আপনার চোখ অন্ধ করে দেবে, আপনি এমন অন্ধ হবেন ওই জানোয়ারগুলোর কথাতে আপনি চলবেন। হ্যাঁ ঠিকই তো, এই তো ভালোই, উনি তো বাজে কথা বলেন, এরকম না, মানে মঙ্গলের মধ্যে আপনি অমঙ্গল দেখবেন আর অমঙ্গলের মধ্যে মঙ্গল দেখবেন। যদি চেতনা হয় তখন সঙ্গে সঙ্গে ছুরি দিয়ে, যেমন যেমন এ বলেছিল হিরণ্যকশিপু, প্রহ্লাদ মানে ভজন করছে, প্রহ্লাদ মানে খারাপ কিছু করেনি, কিন্তু ওর পক্ষে এটা বাজে, তাহলে ও মঙ্গলের মধ্যে অমঙ্গল দেখছে। কীরকম কথাটা বলছে দেখুন, বলছে যেমন ক্যান্সার হলে, ক্যান্সার আগাগোড়া আগেও ছিল, সবার হতো না, উনি বলছেন যদি কোনো অঙ্গ পচে যায়, হিরণ্যকশিপু বলছে যদি কোনো অঙ্গ পচে যায় নির্দয়ভাবে সেই অঙ্গ থেকে কেটে ফেলে দাও, তবে বাকি অঙ্গ ভালো থাকবে, কিরম উত্তরটা দেখুন, এর মধ্যেও শেখবার আছে, কিন্তু বলছে অসুর কিন্তু এর মধ্যে শেখবার আছে, সব কিছুর মধ্যে ওদের কথা থেকেও আমাদের শিক্ষার আছে। তা বলছে, বলছে যে যদি কোনো অঙ্গ পচে যায় তাহলে ওই অঙ্গটাকে যদি জোর করে আমি রেখে দিই তাহলে বাকি অঙ্গ তো পচে যাবে, বুঝবে তো, পচনটা আস্তে আস্তে যায়, পচনটা আস্তে আস্তে। একজনের এখানে একটা আঁচিল ছিল আমাদের শ্রী চৈতন্য গরিমাটা থাকতো, আপনিও দেখেছেন তাকে, এখন মনে করতে পারবেন না, টিভি কোম্পানির ডিরেক্টর ছিল, বিয়ে তা করা, সে তো সিদ্ধান্তী মহারাজের শিষ্য, পরবর্তীকালে ও স্ত্রীর অত্যাচারে সব ছেড়ে মঠে থাকতো চৈতন্য গরিমাটে, শিক্ষিত লোক, টালিগঞ্জে টেলিভিশন ওখানে কাজ করে, আমাকে প্রচণ্ড ভালোবাসত। এবার স্যার কী হলো, হঠাৎ এখানে একটা আঁচিল হয়েছে, আঁচিলটাকে কী করে খুঁটেছে, কিছুই করেনি, ভবিতব্য যাকে বলে, এনে খুঁটেছে, খোঁটার পরে কী হয়েছে, এটা ব্যথা হয়েছে, ওখানে ব্যথা হয়ে আস্তে আস্তে কী হয়েছে, এবার 15 দিন এক মাস পর ওখানে পচন ধরেছে, ডাক্তারের কাছে গিয়ে বুঝতে হচ্ছে এটা বায়োপসি করতে হবে, বায়োপসি কেন, বায়োপসি করতে হবে, বায়োপসি করুন, করে দেখে ক্যান্সার হয়েছে। এবার ক্যান্সার এমন জায়গায় হয়েছে চোখের মধ্যে রে দিতে পারছে না, চোখ তো খারাপ হয়ে যায়, করতে করতে সব পচন ভেতরে চলে গেল। ওকে ধরে বাথরুমে নিয়ে যেতে হতো, নিয়ে যেতে বসাতে হতো, সব কিছু করতে হতো, তাহলে ভবিতব্য কাকে বলে, ও চলে গেল, ওর মৃত্যু ওভাবেই লেখা রয়েছে, তারপর দেহ ছাড়ল। তা হিরণ্যকশিপু বলছে যে অঙ্গটা পচে যায় সে অঙ্গটার প্রতি যদি মায়া করতে যাও তাহলে বাকি অঙ্গ কিন্তু পচে যাবে, ভালো কথা বলেছে, কিন্তু কথাটা মিথ্যে নয়, কিন্তু যেটার অ্যাপ্লিকেশনটা ভুল, মানে কথাটা বলছে ভালো তার প্রয়োগটা জানে না, এর নাম হলো অসুর, অসুর শাস্ত্র বলে,
ও শাস্ত্র বলার পরে শাস্ত্ররা কোথায় প্রয়োগ করে সেটা জানে না। এই জন্য প্রভুপাদ বলতেন ডিভিলস ক্যান অলসো কোট স্ক্রিপচার, অসুররাও কিন্তু শাস্ত্র বলে। হিরণ্যকশিপু ভাই মরে গেছে, হিরণ্যাক্ষ এবার ভাই ভাইয়ের বউকে এবং মাকে বলছে দেখো সংসার অনিত্য, এ তো দুদিনের সংসার, বোঝাচ্ছে বোঝাচ্ছে ভালো করে অপূর্ব। অত ওই ছাগল নিজেই বোঝে না, ও নিজে বোঝে না, ও বোঝাচ্ছে অপূর্ব, এ তো দুদিনে মম্ব অম্ব মা সার সংসার তো দুদিনে, এসব বোঝাচ্ছে। তাহলে অসুরও অসুরও শাস্ত্র বলে, কিন্তু সে বলার কোনো মূল্য নাই। অসুরের শাস্ত্র বললেও সে শাস্ত্র বলার কোনো মূল্য নাই, ও তো কী অর্থ আছে, ও তো নিজেই বোঝে না। তাহলে প্রহ্লাদ মহারাজকে কেন্দ্র করে, প্রহ্লাদ মহারাজকে কেন্দ্র করে এই ভাষাটা বলেছি। অর্থাৎ প্রহ্লাদ কৃষ্ণভক্তি করছে, আমাদের অসুরকুলের কলঙ্ক, প্রহ্লাদ কৃষ্ণভক্তি করছে অতএব আমাদের অসুরকুলের কলঙ্ক। কী করবে, কেটে বাদ দাও, মেরে ফেলে দাও। তাহলে বলছে এই যে ভালো কাজ করছে ওকে বলে ফেলে দাও, এই যে এটা বংশের কলঙ্ক একে কেটে ফেলে দাও, তা এইটা বলছে। তার বলছে ভালো কথা কিন্তু নিজে বোঝে না। তাহলে কীভাবে দেখুন, অসুর রাক্ষস এরাও কিন্তু শাস্ত্র বলে, এরা কম নয়, এরা শাস্ত্র জানে। রাবণ যত কত শাস্ত্র জানত, রাবণ যখন মহাদেবকে আরতি করত প্রতিদিনে নতুন নতুন শ্লোক বলতো, আজকে আরতি করছে সন্ধ্যেবেলা বা সকালবেলা নতুন শ্লোক বলছে উচ্চ, এত বড় পণ্ডিত, পণ্ডিত মানে জানে জানে সব কিছু, আরতি করছে নতুন নতুন। তাহলে এরা কীরকম ধরনের রাক্ষস অসুর, এরাও কম যায় না। কালি এভাবে তারা কোনো কিছুই করতে পারলো না, তারা হরিভজনের কথা তো বোঝবা তো দূরের কথা, হরিকে মেরে ফেল, হরিকে মেরে ফেললে বাপর যাবে, হরিকে মান নাহলে হরির শক্তি যা আছে ও ওইটাকে হাফিস করে দেয়। রাবণ কী করলো, সীতাদেবীকে মায়াবাদীর লক্ষণ দেখবেন, হয় ভগবানকে গায়েব করে দেবে মেরে ফেলবে, বা ভগবানের শক্তিকে গায়েব করবে, দুটোর একটা, রাবণ যেমন শক্তিকে গায়েব করে দেবে, এই হচ্ছে ওদের নিয়ম। কাজে এরা হরিভজনের কোনো কিছু বুঝবেও না, বুঝতে চায় না, যারা অসুর প্রকৃতি তারা বোঝে না। এ ভাগবতে এইখানে বলছেন যথা তরর্মল নিষেচনেন তিপ্পন্তি তৎকন্দ ভুজৌ পোশাকা, যেমন গাছের গোড়ায়তে জল দিলে গাছের সমস্ত অঙ্গ পুষ্ট হয়, ঠিক যেমনভাবে খেতে বসলে কেউ মাথায় খাওয়া দেয় না, চোখে দেয় না, মুখে দেয়, এর এটি নিয়ম। মুখে যদি খাওয়া দেয় মুখের মাধ্যমে ভেতরে যাবে, সেখানে সার অংশ খাবারের বিভিন্ন শরীরের অঙ্গে ছড়িয়ে পড়বে, করে আমাকে শক্তি দেবে, এই তো নিয়ম। খাওয়া তো মুখেই খাবে, খাওয়া তো মাথায় দেবে না, চোখে দেবে না। সেই জন্য বলছেন যথা তরর্মল নিষেচনেন তিপ্পন্তি তৎকন্দ ভুজৌ পোশাকা প্রাণোপহারশ্চ যথেন্দ্রিয়াণাম, যেমন আহার মুখেই দিতে হয়, সমস্ত ইন্দ্রিয় শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এতেই পুষ্ট হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এটা নিয়ম। ঠিক সেই রকমভাবে ভগবান হরি ভগবান বিষ্ণুর যদি আরাধনা করে ভজন করে, তাহলে তার জীবনের আর কোনো কর্তব্য থাকে না, কোনো কর্তব্য, বাপ মা ভাই, কিন্তু কপটতা করে আসলে কিন্তু উল্টো ফল পাবে। যদি কপটতা করে আসে তাহলে মা বাবার সেবা করলো না তার শাস্তি পাবে, কপটতা করে এসছে বেশি করে ভোগ করবে বলে সাধু চাইছে, তাহলে কিন্তু সে শাস্তি পাবে। এই যদি বাস্তবিক হরিভজনের জন্য এসে থাকে, ভগবানের জন্যই, ভগবানের জন্য যদি নিজের সমস্ত কিছু দিয়ে থাকে সব কিছু শরীর মন, তাহলে তা কিন্তু তার বৃথা যাবে না, তার কিন্তু বৃথা যাবে না। এই জন্য হরিভজন করলে পরে জগতের সমস্ত কর্তব্য সব হয়ে যায়, আর আলাদাভাবে আলাদা আলাদা অন্য অন্য কর্তব্য করার কোনো, আমার বাবাকে সেবা করেনি বলে কর্তব্য অবহেলা হলো তা নয়, ভগবানকে আরাধনা করলে সবই হয়ে যায়, এটা হলো নিয়ম। আমরা এই অবধূত সন্ন্যাসীর বিষয়ে, আমরা অবধূত সন্ন্যাসীর বিষয়ে আলোচনা প্রসঙ্গে দেখছিলাম গতকাল দেখছিলাম যে যোগী
তার অনুভব হয় দেহের মধ্যে থেকেও, দেহের মধ্যে থেকেও দেহের মধ্যে আমি নেই, এই ভাবনাটা সাধারণ মানুষের হয় না। যিনি দেহের মধ্যে রয়েছি অতএব আমি দেহের মধ্যে, অথচ আমি দেহের মধ্যে নাই, অর্থাৎ দেহের মধ্যে থেকেও দেহের ক্রিয়াকর্মের সঙ্গে লিপ্ত হবে না। তিনি সবসময় ভাববেন আত্মার সঙ্গে জগতের কোনো সম্বন্ধ তো নাই, আত্মার সঙ্গে জগতের কোনো সম্বন্ধ কিছুই নাই, আমি এই শরীরটাকে বর্তমানে আমি পেয়েছি, এই শরীরের আশ্রয়েতে আমি রয়েছি, কিন্তু এই শরীরটাও আমার নয়, আমাকে ছেড়ে দিতে হবে। এই যে শরীরটা যে নাড়াচাড়া করছি এটা আমার নয়, আমাকে তো ফেরত দিতে হবে। যেমন ধান, যেমন ব্যাংক থেকে টাকা ধার নেয়, ব্যাংক থেকে টাকা ধার নেয়, টাকা ধার নিলে কী হয়, সুদ সমেত, সুদে আসলে শোধ দিতে হবে। এই জন্য যারা এই দেহ ধারণ করে রয়েছেন তাদের সুদে আসলে ফেরত দিতে হবে, এটা জেনে রেখো, দেহটা তোমার নয়, তুমি আমার ভেবে ল্যাজ নাড়ছো, ভালো করে খেজুর খাচ্ছ, তোমার নয় দেহ। সেই জন্য বলছেন, এখানে বলছেন 42, অন্তর্হিতশ্চ স্থিরজঙ্গমেষু ব্রহ্মাত্মভাবেন সমন্বয়েন ব্যাপ্তাব্যবচ্ছেদ সঙ্গম আত্মনো মুনির নভস্তম বিতত্তস্ত ভাবয়েত। সে সমস্ত কিছুতে, এখানে বলছেন দেহের অন্তর্গত হয়েও, দেহের মধ্যে আত্মা থাকলেও, সে থেকেও ব্রহ্মস্বরূপতা বোধ করতে করতে স্থাবর জঙ্গম আদিশ সমূহ সমস্ত দেহের সম্বন্ধযুক্ত ব্যাপক বিস্তৃত আত্মার আকাশবধ অপরিচ্ছিন্ন নিঃসঙ্গত ভাবনা, যে উদাহরণটা আমি দিয়েছিলাম সুখদেব গোস্বামীর সঙ্গে। সুখদেব গোস্বামী যখন জন্মের পর তিনি চলে যাচ্ছেন, তাকে ব্যাসদেব গোস্বামী তাকে ফিরিয়ে আনলেন। ফিরিয়ে আনবার কারণ, এই ভালো পাত্রটার মধ্যে আমি ভাগবত রস রাখতে পারব। জড়জগতের লোকের মতো বাবা যেমন কাঁদে ওই রকম নয়, তিনি চিন্তা করলেন এই ছেলেটি হচ্ছে জন্মগতভাবে পরমাংশ, যে জন্মাবার পরে পিতামাতা কে দেখলো না খুঁড়ে, এমনকি জন্মাবার পর নারীটা কাটে ওটা অপেক্ষা করছেন, ছুটে চলে যাচ্ছে, আপনাদের খসে গেল। সেখানে ভাগবত বলছেন এই জন্মের পরে কোনো সংস্কারের অপেক্ষাই করেন, জন্মাবার সঙ্গে সঙ্গে ছুটে চলে যাচ্ছে। ষোলো বছর বয়সে জন্ম হয়েছেন, ষোলো বছর তিনি জগতে আসবেন না, কিছুতেই জন্মাবে বলে জগতে এলেই আমাকে মায়া ধরবে। তখন ব্যাসদেব গোস্বামী কৃষ্ণকে প্রার্থনা করলেন, বেরোচ্ছি কিছুতেই আসছে না, কী করবো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন তুমি বেরো, তুমি আসো জগতে আবির্ভাব, আমি আসবো না, আমার জগতে মায়া ধরবে, মায়া ধর, এখানে ভালো আছি, যোগ যোগ করছি এখানে যোগস্থ, বলে তোমাকে মায়া ধরবে না, তুমি বেরো, আমি তোমাকে বলছি। কিন্তু মায়া ধরবে না তা তো হয় না, তবে একটা গরু গোমাতার শিঙের মধ্যে, একটা গোমাতার শিঙের মধ্যে যদি একটা সর্ষে রেখে দাও কতক্ষণ থাকবে, একটা গোমাতার শিঙের মধ্যে একটা সর্ষেকে ছেড়ে দিল কতক্ষণ, বলে ওইটুকু সময় ধরবে। আমার নিয়মটা তো আমি ভাঙতে পারি না, আমার নিয়ম তো ভাঙবে জগতের, এটি নিয়ম, ঠিক আছে তুমি জন্মাও। যেমন একটা গরু মাত গোমাতার শিঙেতে একটা সর্ষে রেখে দিলে যতক্ষণ থাকে পড়ে যা, ওইটুকু থাকবে, মায়া ধরবে, তারপর তুমি চলে যাও যা কিছু করো। তিনি চলে গেলেন, আর তিনি চলে যাওয়ার পরেতে ব্যাসদেব কী করে তাকে ফিরিয়ে আনলেন, ফিরিয়ে আনলেন অনেক ঘটনা, কিন্তু তিনি ব্রহ্মপুত্র প্রসন্নী আত্মা। এমন অনেক ঘটনা আছে, যিনি ব্রহ্মভূত হয়ে গেছেন, ব্রহ্মভূত হয়ে বসে রয়েছেন, দুজন মাঝি একে অপর, দুজন মাঝি নৌকা নিয়ে যাচ্ছে, তাদের মধ্যে তর্কাতর্কি হচ্ছে, গঙ্গার তীরে বসে রয়েছেন উনি, ব্রহ্মভাব নিয়ে দুজন মাঝি তর্কাতর্কি হচ্ছে, ওই এক মাঝি আরেক মাঝিকে দুম দাম করে মারতে আনবো বলে, আর এখানে যে বসে রয়েছে ওরে বাপ রে বলে চিৎকার করছে। পাশে এসে একজন বলছে কী হয়েছে তোমার, যে আমাকে মারলো, তোমাকে কে মারলো, তোমাকে তো মারেনি, বলে ওই দেখ মেরেছে। যে যে ঘটনাটা ঘটেছিল আমাদের শ্রীনিবাস আচার্য, নরোত্তম ঠাকুর, নরোত্তম ঠাকুর মেরেছিলেন কাকে, ঝাঁটার বাড়ি,
রামচন্দ্র কবিরাজকে কথাটা পুরোটা শুনতে হবে, নাহলে বুঝবে না কেউ। রামচন্দ্র কবিরাজ বিবাহ করে ফিরছিলেন, বিবাহ করে পালকি করে, আর ওখানে জাজিপুরে বসে, বর্তমান জাজিপুর, সেখানে বসেছিলেন, বারান্দায় বসে হরি কথা বলছেন। হঠাৎ তখনকার গ্রামের কথা, এখনকার তো কথা নয়, তখন এখন কে কার খবর রাখে। তখন এই রামচন্দ্র, আমাদের শ্রীনিবাস আচার্য বলছেন, এই কার ছেলেটা যাচ্ছে গো? বল অমুকের ছেলে, বিরাট সুন্দর দেখতে, অপূর্ব ধন্দৌলত আছে। খালি খালি আমাদের এই যে শ্রীনিবাস আচার্য এই কথাটা বলেছে, আহা রে, এই রূপ এই গুণ এটা যদি কৃষ্ণ ভজনে লাগতো, এই কথাটা বলেছেন, ওইটা কানে গেছে। একটা মহাপুরুষ তো শ্রীনিবাস আচার্য, সাধারণ কেউ না, গৌরাঙ্গের দ্বিতীয় স্বরূপ, এই কথাটা শুনেছেন ওই পালকি থেকে রামচন্দ্র কবিরাজ। অপূর্ব দেখতে, মানে এত সুন্দর দেখতে কল্পনা করা যায়। তখন কি হলো, উনি কথাটা শুনে গেলেন, গিয়ে বাড়ি গেলেন। ওই ফুলশয্যা রাতেতে তিনি করে গেলেন, পালিয়ে চলে এলাম। কার কাছে চলে এলাম? শ্রীনিবাস আচার্যের কাছে। বলে আপনি আমাকে বাঁচান, অন্য পায়ে ধরি, আমি চাই না, সংসারের বন্ধন চাই না, কিন্তু বিবাহ তো করেছে, কিছু তো করার নেই। তখনকার দিনে তো অনেক এভাবে চলে যেত, আর তা তো চলত, এখনকার মতো অবস্থা ছিল না। পরে দীক্ষা পিক্ষা সমস্ত কিছু অনেক দিন পর, এবার শ্রীনিবাস আচার্য ওকে পরীক্ষা করার জন্য বলেছেন, তুমি একটু বাড়িতে যাও তো, বাড়িতে পরীক্ষা করার জন্য বলেছেন, তুমি একটু বাড়িতেই যাও, গিয়ে স্ত্রী সম্ভাষণ করে এসো। কথাটার মানে বুঝলেন কিছু? আপনি তুমি একটু বাড়িতে যাও, গিয়ে স্ত্রী সম্ভাষণ করে এসো, বিবাহ করেছো আর তো কথা বলোনি, যা করে ইচ্ছে করে পাঠালেন, দেখেন কি করে। উনি গেছেন ওখানে, স্ত্রী সম্ভাষণ করতে বলেছে গুরুদেব, করে চলে এসছেন, করে আবার চলে এসছেন, অনেক অর্থ আছে। আসার পরেতে রাত্রিবেলা ছিলেন না, রাত হয়ে অনেক দূর তো আসতে, হেঁটে আসতে, সকালবেলা দেখছেন ঢুকছে। আমাদের নরোত্তম ঠাকুর জিজ্ঞাসা করছেন, কোথায় গেছিলে? স্ত্রী সম্ভাষণ করতে গেছিলাম। শুনেই একবার রাগ, ঝাঁটা দিয়ে ঝাঁটছিল, ঝাঁটা দিয়ে মারতে আমার দুম দাম পিটিয়ে একেবারে, ও কিছু অভিযোগ করলো না, অভিযোগ করে মারলেন। এবার দুপুরবেলার সময় যখন রামচন্দ্র কবিরাজ আর কোনো অভিযোগ করেন নাই, পিঠে পুরো লাল হয়ে গেছে, ফর্সা ব্যক্তি টুকটুক করছে, ওই ছেঁটা শলা ঢুকে গেছে। এদিকে শ্রীনিবাস আচার্য তাকে সেবা করার জন্য নরোত্তম ঠাকুর গেছেন, গিয়ে পিঠে আদি সব কিছু দেখ, মানে মালিশ করবেন, কিছু একটা করবে, করে দিয়ে পুটে লালে লাল, পুরো পুরো একবার লাল, এ কী হলো, কে করেছে, এরকম হলো কী করে, কালকেও তো দেখিনি। বলে তুমিই তো করলে। আমি করলাম? হ্যাঁ, তুমিই তো করলে আমাকে। ও তো অবাক হয়ে গেছে, তুমি মারলে না সকালবেলা? তখন নরোত্তম ঠাকুর চমকে উঠেছে, আমি তো মারলাম, কাকে, ওকে মারলাম তো, কাকে মারলাম, রামচন্দ্র কবিরাজকে, কিন্তু সেই মারটা ওর গায়ে। তাহলে গুরুদেব আর শিষ্য একাকার হয়ে গেছে, সেটা নরোত্তম ঠাকুর লীলা করলেন, বোঝেননি। নরোত্তম ঠাকুর যদি বুঝতেন যে গুরুদেব এবং শিষ্য এক হয়ে গেছে, আলাদা নেই, বাইরে আলাদা দেহ, তাহলে আর মারতেন না। হরিদাস ঠাকুরকে মেরেছেন মুসলমানরা চাবুকের বাড়ি, গৌরাঙ্গ মহাপ্রভু দেখাচ্ছেন, দেখো আমার পিঠে লেগেছে। হরিদাসকে বলছেন, তোমার খুব একটা লেগেছে, ওই যে বাইশ বাজারে তোমাকে যে চাবুক মারলো, খুব কষ্ট হয়েছিল না? না, বিশেষ কিছু কিছু হয়নি, বলছেন বিশেষ কিছু তো হয়নি। বলো হবে কী করে, এই দেখো আমার পিঠে, ভগবান নিজে নিয়েছেন, বুঝে গেল। এরকম অনেক ঘটনা, একটা নয়। কাজেই সুখদেব গোস্বামীর ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, তিনি তার আত্মা ব্যপ্ত হয়ে সমস্ত ভূতে, আবার নিজের মধ্যে সব জিনিসকে দেখতে পান, এটা তো অদ্ভুত ব্যাপার একটা। তো যাই হোক, এখন বলছেন যে এইভাবে দেহের মধ্যে থেকেও, এই যে দেহের অন্তর্গত হয়েও মুনি যেহেতু ব্রহ্মস্বরূপতা প্রাপ্ত, ব্রহ্মভূত হয়ে গেছেন,
ব্রহ্ম যেমন ব্যপ্ত হয়ে থাকতে পারে, ও ব্রহ্মভূত হয়ে গেছেন, ব্রহ্মস্বরূপতা বোধ করো তো স্থাবর জঙ্গম সমূহের দেহে, অর্থাৎ স্থাবর জঙ্গম প্রত্যেকের মধ্যে নিজেকে ব্যপ্ত করছে, বুঝলেন কথাটা? এরকম ক্ষমতা আছে ব্যপ্ত, আমাদের সমূহ দিয়ে সম্বন্ধযুক্ত হয়ে বিস্তৃত অবস্থায় আত্মার আকাশবত অপরিচ্ছন্ন, আকাশে যেমন মেঘ থাকলে নিঃসঙ্গতা থাকে, এরকম তিনি সর্বভূতের মধ্যে নিজেকে অনুভব করবেন, করে চিন্তা করবেন যে জগতে আমার কেউ নেই, ব্রহ্মভূত প্রসন্নাত্মা যেটা হয় নিঃসঙ্গতা ভাবনা করবেন, নিঃসঙ্গ আমি। আকাশ যেমন বায়ু, বায়ুর দ্বারা আকাশের মধ্যে যেমন বায়ু চালিত হয়ে এদিক ওদিক যায়, কিন্তু আকাশ তো আর কোনো, আমরা আকাশ বলি কিন্তু আকাশকে মাপতে পারি? আকাশের কোনো একটা অংশে উড়ে যাচ্ছে মেয়ে, আকাশের সঙ্গে তো কোনো যুক্ত হচ্ছে না। নির্বিকার আকাশ, নিরাকার আকাশ, যেমন বায়ুচালিত মেঘের সম্বন্ধ হয় না। পুরুষ অর্থাৎ যে আত্মা, পুরুষ কাকে বলে? যে আত্মাটা ভেতরে থাকে পুরুষ বলে, তার পৌরুষ আছে বলে। পুরুষ তেমনি তেজ জল অন্ন প্রভৃতি কালকৃত গুণে কোনোরকমভাবে সংশ্লিষ্ট, আটকান না, কোনোরকমভাবে আটকান না, আটকে যায় না। এরকম ব্রহ্মভূত ব্যক্তি অনেক আমরা আমাদের জীবনে ঘটনা শুনেছি, ব্রহ্মভূত। কাশী বারাণসীতে লোকনাথ বলে একজন থাকতেন, তৈলঙ্গস্বামী, লোকনাথ না তৈলঙ্গস্বামী, এই মোটা মহারাষ্ট্রের এইরকম ভুঁড়ি ভোলে বাবার মতো তৈলঙ্গস্বামী। তার নামেতে মিথ্য কথা বলেছে কয়েকজন লোক, তাকে পুলিশে, ব্রিটিশ তখন ব্রিটিশ আমল, তাকে ধরে নিয়ে চলে গেছে। সে কী অন্যায় করলো? সে তো সাধু মানু, কৌপিন ছাড়া আর কিছুই নেই, তাকে নোংরা কথা বলেছে বাবার নামে, ওকে পুলিশ ধরে নিয়ে চলে গেছে, দিয়ে জেলের ভেতর রেখে দিয়েছে, জেলের তালা আটকে রেখে দিয়েছে, তালার ভেতর জেলের ভেতর রেখে দিয়েছে, পরে বিচার হবে কী হবে, লকআপে আছে, ভেতরে লক করা। সকালবেলা উঠে জেলার দেখছে বাবা বাইরে এরকম পেছনে হাত দিয়ে পাইচারি করছে, কী করে হল? ওকে তো ভেতরে ছিল, জেলের ভেতরে ছিল, কিন্তু ও বাইরে পালায়নি, জেলের ভেতর থেকে বাইরে এরকমভাবে পেছনে হাত দিয়ে পাইচারি, এদিকে যাচ্ছে এদিকে পাইচারি করছে। এনি তো এরা তো জানে না ও ব্রহ্মভূত হয়ে গেছে, ও শরীরকে যোগের দ্বারা ছোট করতে পারে, বড় করতে গোল ক্ষমতা আছে, বাইরে চলে আসছে। তো এরকমভাবে এরকমভাবে তারা কি করবে? তেজ যেমন পুরুষ তেমনি তেজ জল অন্ন প্রভৃতি কালকৃত গুণে সংশ্লিষ্ট হন না। অন্ন বললে কেন? মানে অন্ন না খা, আমাদের অন্নগত প্রাণ, অন্ন না হলে মরে যায়, কিন্তু এরকম অবস্থায় তাদের ক্ষুধা তৃষ্ণার বাইরে চলে যায়, ক্ষুধা তৃষ্ণা থাকে না তাদের দেহের, যে দেহ থাকলে পরে যে প্রকৃতির গুণগুলো, আমাদের যে ক্ষুধা তৃষ্ণাটা কী করে প্রকৃতির গুণেতে, সতরজতম গুণ বিভিন্ন গুণের যে প্রবাহ, এর দ্বারা শরীর পরিচালিত হয় সমস্ত ক্রিয়াকর্ম, দেহের যত ক্রিয়াকর্ম সব ভগবানের বাহাদুরি, আমাদের নয়। উৎসর্গ, বাথরুমে যাওয়া, যা কিছু করুক সব কিছুরই বাহাদুরি ভগবান, আমাদের কিছু নেই, কাজে এর মধ্যে সংশ্লিষ্ট হন না। ঠিক যেমন কালকে বলেছিলাম, স্বচ্ছ প্রকৃতিতহ স্নিগ্ধ মাধুর্য তীর্থ ভূর নৃণাম মনিহি পুনাতি আপম মিত্রম মিক্ষোপস্পর্শ কীর্তনই। যেমন একটা তীর্থের জল, পবিত্র জলেতে লোকে অবগাহন করে নিজের পাপ আতি সব ধুয়ে আসে, হৃদয় নির্মল হয়, স্নিগ্ধ জল পান, আমরা যাই না হরিদ্বার দিকে জল পান করি, চান করি, সব কিছু করত। সেই রকমভাবে যেমন তীর্থ, একটা স্নিগ্ধ তীর্থতে গিয়ে লোকে যেমন নিজের সমস্ত জীবনের যে জ্বালা পোড়া এগুলো সব জড়িয়ে আসেন, ঠিক সেরকমভাবে যিনি যিনি সাধু হবেন, এখানে মুনি লেখা রয়েছে, মুনিজন মুনিজন ঠিক তদ্রূপ তীর্থভূত হয়ে হয়ে দর্শ তীর্থ নিজে তীর্থভূত, যেটা বিদুরের কথা বলছিলাম না, বিদুর যখন তীর্থ পর্যটন করতে গেছে, বিদুর মানা করেছিলেন তোমরা যুদ্ধ করো না, কিন্তু বিদুরের মানা শোনে নাই, বিদুর বললো আমি তাহলে রেগে গিয়ে মানা খুনোখুনি করবে,
নিজেদের মধ্যে আমি চলে যেতি, তিনি তীর্থ পর্যটনে চলে গেছেন। তাকে দেখে চেনা যাবে না যে এটা বিদুরজি, ময়লা কাপড় ভিকিরির মতো একেবারে শীর্ণ হয়ে গেছে, কালো। এই অবস্থায় বিদুরজি ঘুরছেন, তারপরে তিনি ফিরেছেন। যুধিষ্ঠির মহারাজ কাঁদতে কাঁদতে পায়ে পড়ে বলছেন, আমাদের ছেলে আপনি চলে গেলেন, আপনাকে ছাড়া তো আমরা কিছু চিনি না। সেখানে প্রথমেই তিনি বন্দনা করে বলছেন, আপনার মতো ব্যক্তি তীর্থে যায়? যুধিষ্ঠির মহারাজ কী বলছেন, আপনার মতো ব্যক্তিটিকে তীর্থে যাওয়ার দরকার আছে নাকি? আরে আপনি তো নিজেই তীর্থ, আপনি তো নিজেই তীর্থ, আপনি আবার কী তীর্থ করতে যান? আপনার মধ্যে সমস্ত তীর্থ পবিত্র, আপনি আমার সব তীর্থ বিরাজমান, আপনি তীর্থ যান, আপনি আবার তীর্থ যান। এই জন্য সেখানে যুধিষ্ঠির মহারাজ কাঁদতে কাঁদতে বলছেন, ভবদ্বিধা ভগবতহা তীর্থভূতা স্বয়ম্ভ, হে প্রভু আপনি তো নিজেই একজন তীর্থ, তথাপি আমরা জানি তীর্থ পর্যটন কেন করেন, কেন তীর্থের যে মহিমাগুলোকে মলিন করে দেয়, পাষণ্ডী পাপি তীর্থে গিয়ে তীর্থকে মলিন করে দেয় না, তীর্থকে গিয়ে পাপিষ্ট ব্যক্তি চান করে আসে, পাপগুলোকে ফেলে দিয়ে আসে। এবার সাধুগুরু বৈষ্ণব যারা ভগবানকে হৃদয়ে ধরে রেখেছেন, তারা ওখানে গিয়ে ওটাকে রিচার্জ করে, বুঝে গেল? তীর্থটাকে তো অপবিত্র করে আসেও না। তাহলে যুধিষ্ঠির মহারাজ এবার বলছেন, ভবদ্বিধা ভগবতহা তীর্থীভূতা স্বয়ং বিভূপ্রভু, তীর্থী কুরবন্তী তীর্থানি শান্তস্থেন গদাভৃতা, আপনার ভেতরে গদাধর ভগবান, আপনার ভেতরে গদাধর ভগবান আছেন তো, আপনি সেই ভগবানকে নিয়ে তীর্থ করেন, বিভিন্ন জায়গায় যান, তো সেখানে পবিত্র করতে যান, আপনার তো তীর্থ করার কোনো দরকার পড়ে না, আপনি নিজেই একজন মহান তীর্থ। তো সেরকমভাবে দেখুন মুনিজন সমস্ত তীর্থের যেমন মহিমা, মুনিজনও তাই, অর্থাৎ সাধুগুরু বৈষ্ণব সবই, ওরা তো মুনি, কেন মৌন বাজে কথা বলেন না, হরি কথা বলে। মুনিজন তদ্রূপ নিজে তীর্থভূত হয়ে দর্শন স্পর্শন কীর্তন দ্বারা জগতের যে জ্বলন্ত হৃদয়গুলোকে নির্বাপন করেন, অর্থাৎ নিভিয়ে দেন, ভেতরে যে মানুষের আগুন জ্বলছে এই আগুনগুলোকে, জ্বালা পোড়াগুলোকে সাধুগুরু বৈষ্ণব দর্শনের দ্বারা, স্পর্শনের দ্বারা, প্রসাদ দিয়ে, হরি কথা বলে, কীর্তন করে, এগুলো বলছেন, এই যে দর্শন স্পর্শন কীর্তন দ্বারা জগৎকে পবিত্র করেন। আপনি জগৎকে পবিত্র করার জন্য আপনারা করেন, আপনার তো নিজে, আপনি নিজে অনায়াসে দেহ ছেড়ে চলে যেতে পারেন, এদের তো আর কোনো কিছু নাই। কে বলেছে এদের মাথা ব্যথা সব রাজ্যের ঝামেলা নিয়ে, রে এইটা করছিস কেন, রে ওটা কী দরকার তার, তার পৌপাত তো এইটাই ভেবেছিলেন চলে যাবো জগৎ, এ তা তো হতে দিল না। ভক্তিবিলাস তীর্থগুজনে কী বললেন, কুঞ্জদা আপনাকে যেতে হবে, আপনি কেন আবির্ভাব হয়েছেন, আপনি যখন এসছেন কুঞ্জবাবু বলছেন আপনাকে যেতেই হবে লোককে উদ্ধারের জন্য, তা আপনি কেন এলেন জগতে, জোর করে নিয়ে গেলেন, নয় তো বউবার যেতেন না। তিনি তার মাইনার টাকা দিয়ে একটা বাড়ি ভাড়া করলেন এক নম্বর উল্টাডিঙ্গি জংশন, সেখানে তিনি বউপাতকে বিরাট বাড়ি ভাড়া করেছেন সেই মাইনার টাকা দিয়ে, দিয়ে সেখানে রাখলেন, সেখানে খাওয়া, তিনি হরিনাম দীক্ষা নিয়েছিলেন, হরিনাম দীক্ষা তো নেওয়া হয়েছে, উল্টে অফিসে যাওয়ার আগে নিজে রান্না করে ভোগ দিয়ে পৌপাতকে খাইয়ে নিজে খেয়ে তবে অফিস যেতেন, বুঝতে পারছেন, বাড়ির সঙ্গে কোনো সম্বন্ধ নেই, নিজের ছেলে মেয়ে বাড়ি আছে, স্ত্রী আছে, বাড়িতে যেতেন না, এমনকি মাইনার টাকাটা পুরো পৌপাতের হাতে দিতেন। পৌপাত বলতে তোমার সংসার আছে, আছে কিছু দিয়ে শুনবে না, পৌপাত লুকিয়ে টাকা একজনকে দিয়ে সংসারে পাঠাতেন, সংসারে বাড়া খরচা কী করে চলবে, এরকম তাদের গুরু বৈষ্ণবের প্রতি ভালোবাসা। এইভাবে জোর করে তাকে আজকে কুঞ্জবাবু, আজকে কুঞ্জ কুঞ্জ বিহারী বিদ্যাভূষণ আজকে প্রভুপাদকে জোর করে নিয়ে গেছিলেন বলে তবে তো আজকে আমাদের এই গৌরী মঠের এত প্রচার, এই যে না নিয়ে যেতেন উনি দেহ ছাড়তেন। জঙ্গলই তো ভজন, শতকোটি নামযোগ্য, শতকোটি নামযোগ্য করতে কতদিন লাগে হিসাব করে দেখুন তো, করে দেখুন, এক কোটি না, এক কোটি নামযজ্ঞ করতে আমার দু মাস একই আসনে বসে রয়েছি, তিনবার জল মাটিতে ছেলে অন্ন, এইখানে দিনুর মা, দিনু ওই যে কাপড়ের দোকান হাঁড়ি দিয়েছে একটা,
রান্না করার এইভাবে দুবার না কভার করেছে, দু তিনবার, তিনটে গ্রন্থের পারণ, তিনটে গ্রন্থে পুরো ভাগবত 18,000 শ্লোক চৈতন্য সব পাঠ করে দিতে হবে একই আসনে। বাথরুম পেলে এই পর্যন্ত ধুতে হবে, আর বড় বাইরে গেলে চান করতে হবে, আবার তিলক করতে হবে সারাদিন। তো এগুলো নিজের বাহাদুরির জন্য নয়, এগুলো জগতের মঙ্গলের জন্য করে থাকে। যারা বাহাদুরি দেয় তাদের কোনো কাজে লাগে না, ক্ষতি হয়ে যায়। এটা যদি জোর করে করে এই বৈরাগ্যটা, তার জীবন শেষ হয়ে যাবে। আর যদি এই বৈরাগ্যটার মধ্যে আনন্দ পায়, রস পায়, যে যে জিনিসে আনন্দ পায়, গৌরকিশোর বাবা ওই রকম বৈরাগ্য দেখে আনন্দ পায়, কেন ও ভগবানকে সন্তুষ্ট করছে, তা বলে ভক্তিবিনোদ ঠাকুর ওই বৈরাগ্যটা নকল করবে এটা তো হতে পারে না। ভক্তিবিনোদ ঠাকুর ওভাবে আনন্দ পায়, গৌরকিশোর বাবা ওই রকম মাঠে ছাউনির তলায় গঙ্গার তীরে পড়ে থাকে, দুজনের বৈরাগ্য একই। তাহলে তীর্থ জল যেমন নির্মল স্বভাবত স্নিগ্ধ ও মধুর, মানবগণের প্রতি স্বভাবত অনুরাগযুক্ত মধুরালাপী, মধুর আলাপী নির্মল এ মুনিজনও তদ্রূপ নিজের দর্শন স্পর্শন ইত্যাদির দ্বারা জগতের মঙ্গলের জন্য বিধান চেষ্টা করবে। জগতের মঙ্গল কী, ভগবান তো নেবে আসবে না, ভগবান তো দুম করে নেবে আসবে না, ভগবান যা কিছু কৃপা করবে সাধুগুরু বৈষ্ণব মাধ্যমে ডাইরেক্ট কৃপা করেন না। তাহলে বলছেন প্রথম থেকে আরম্ভ করলে দেখা যায় অন্তর্হিতশ্চ স্থিরজঙ্গমেষু ব্রহ্মাত্মভাবেন সমন্বয়েন ব্যাপ্তাব্যবচ্ছেদ অসঙ্গমাত্মন মুনির নভস্ত্বম বিততস্য ভাবয়েত। তারপর তেজ তেজ অবন্যময়ৈর ভাবৈর মেঘাদ্বৈর বায়ুর্নে বায়ুনেরিতৈর ন স্পৃশ্যতে নবস্তদ্বৎ কাল শ্রেষ্ঠৈর গুণৈ পুমান। এগুলো সব ব্যাখ্যা হয়ে গেছে। তারপর এবার শেষের শ্লোকের ব্যাখ্যাটা করলাম, স্বচ্ছ প্রকৃতিত স্নিগ্ধ মাধুর্য তীর্থ ভূর নৃণাম মুনি পুনাতি আপম মিত্রম মিক্ষোপ স্পর্শ কীর্তনই। ইক্ষণ মানে দর্শন স্পর্শন কীর্তনের দ্বারা জগৎকে পবিত্র করবেন সাধু। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, উদ্ধব অগ্নিকে দেখো, অগ্নি জগতে অগ্নির আরেক নাম কি, অগ্নির আরেক নাম কি, অগ্নি তো অনেক নাম আছে, সর্বভূক অগ্নি নাম সর্বভূক, অগ্নি সব যা দেবে কিছু লাগবে সব পুড়িয়ে ফেলে দেবে, তাতে অগ্নিকে সর্বভূক বলা হয়। অগ্নি কিন্তু সব কিছু পোড়াবে, কি নিজে অপবিত্র হয় না, হয় কি অগ্নি অপবিত্র, অগ্নি কিন্তু নির্মল থাকে। ঠিক সেরকমভাবে অগ্নির থেকে আমি এই জিনিস এই বিষয়টা আমি শিখেছি। কে বলছেন, ওই অবধূত সন্ন্যাসী যে পরের অজগর তপস্বী, তিনি বলছেন আমি অগ্নির থেকে এই বিষয়টা শিখে নিয়েছি, অগ্নি আমার গুরু। কীভাবে, মানে তেজস্বী তপসা দীপ্ত হ্যাঁ দুর্ধর্ষ উদর ভাজন সর্বভক্ষপি মুক্তাত্মা না দত্তে হ্যাঁ মলম অগ্নিবৎ, মলম অগ্নিবৎ বলে সর্বভক্ষ অগ্নি যেমন মলের দ্বারা লিপ্ত হয় না, যে কোনো নোংরা জিনিসকে পোড়াতে পারে কিন্তু নিজে লিপ্ত হয় না, লিপ্ত হয় না। তদ্রূপ মুনি, মুনি বলতে এখানে শুধু কেউ যদি বলে মুনি ধ্যান করে ওই মুনি নয়, এখানে মুনিটার অর্থ হলো যিনি জড়জগতের কোনো সম্বন্ধ রাখেন না, অর্থাৎ এখানে বৈষ্ণব অর্থটা করলেই সবচেয়ে ভালো হয়। মুনি বলতে আমি যদি বলি ওই মুনি মিমালা থাকে ওরকম ভাবনা নয়, মুনি বলতে বলতে যিনি মৌনও থাকেন, যিনি জগতের সঙ্গে কোনো লিপ্ত হন না, যিনি ভগবানকেই চিন্তা করেন সর্বদাই। কেন এর আগে হরিকথা কীর্তনের কথা বললো না কি, এই যে তো মুনি কি হরিকথা কীর্তন করে, এখানে বললো যে এই যে মুনি পুনাতি আপম মিত্রম মিক্ষোপ স্পর্শ কীর্তনে, মুনি কি কীর্তন করে, তাহলে এই মুনির মানে হলো আসলে যিনি মৌন থাকেন, যিনি জড়জগতের কোনো প্রসঙ্গ তিনি বলতে চান, কে কোথায় লাভ করেছে, কোথায় প্রণামী পেয়েছে, কে কাকে টাকা দিল, কাপড় দিল,
এগুলো কোনো খবরই রাখেন না। আপনার গুরুদেব মজা করতেন এই মহারাজদের সঙ্গে, আপনি যে গেলেন এত কষ্ট করে কত ফোন আমি দিল ইচ্ছে করে, কিন্তু মজা করতেন, জিজ্ঞাসা করতেন, জানেন এগুলো প্রণামীর জন্যই তো গেছে, এত কম প্রণামী দিল হয়, এত কষ্ট করে গেছেন, ইচ্ছে করে মজা করতেন। ঋষি হলো যিনি হচ্ছেন দর্শন করেছেন, ঋষি হচ্ছে যিনি করতে করতে ভজন করতে দর্শন করেছেন, ঋক ঋষি চোখে যিনি অনুভব অনেক কিছু দেখতে পেয়েছেন। যেমন ধরুন অনেক ঋষি আমাদের বেদের বেদের মন্ত্রগুলোকে দেখেছে, ঋষি বুঝলেন কথাটা। আর মুনি হলো যিনি এমনি মৌন থাকেন, হরিকথা কীর্তন করেন, বা আপনি যদি মনে ধ্যান করে মৌন হয় সেটাও মুনি বলে, জটাজুত হয়ে গেছে। ঋষি হচ্ছে দেখেছেন অনেক কিছু, দর্শন করেছেন সত্যকে, এ হচ্ছে পার্থক্য। আমাদের যাজ্ঞবল্ক ঋষি, বিশ্বমিত্র মুনি বলে হয়, আরও অনেক অনেক ঋষি আছেন, সেই ঋষিরা অনেক কিছু তারা দর্শন করেছেন, এই সত্যবস্তু বিভিন্ন রূপে দর্শন দেন, কারোর কাছে এইভাবে, কারোর কাছে ওইভাবে, যে যেরকমভাবে তার কাছে দর্শন দেন সেই। তাই যে এখানে বলছেন তেজস্বী তপসা দীপ্ত দুর্ধর্ষ উদর ভাজন সর্বভক্ষ অপি মুক্তাত্মা নাদত্তে মল মলম অগ্নিবধ। যেমন অগ্নি অনেক নোংরা জিনিসকেও পুড়িয়ে ছাই করে দেয়, মৃতদেহকে পোড়ায়, কিন্তু নিজে লিপ্ত হয় না। ঠিক সেরকম যিনি মুনি হবেন তদ্রূপ মুনি অক্ষোভ্য, মুনি কোনো মুনি কখনো ক্ষোভিত হয় না, মানে এই রয়েছে হঠাৎ রেগে গেল, মুনি অক্ষোভিত আত্মা, ওকে হলো মুনি। মৌন থাকে, বাজারে কোনো বাইরের কথা বলবেন অক্ষোভ্য মানে তার মনটা বিষয়ের দ্বারা ক্ষোভিত হয় না, বোঝা গেল না। মানে আপনি যেমন একটা উদাহরণ দিই, যেমন ছোটোবেলা আপনিও ছিলেন আমিও ছিলাম, আমরাও খেলা করেছি গঙ্গা এখানে ওখানে পুকুরে অনেক কিছু শহরের মধ্যেও, আবার কখনো কখনো কী হতাম ঢিল পাতলা পাতলা ঢিলগুলো নিয়ে জলের উপরে এরকম ছাড়তাম, জলে এরকম এরকম জ্বলে যেত, আবার কখনো একটা ঢিলকে নদীর মাঝখানে পুকুরের মাঝখানে ফেলতাম, তরঙ্গ উঠত। ঠিক এই উদাহরণটা যদি মনে করেন তাহলে এটা সুবিধা হবে। মন ধরুন আপনার শান্ত আছে, ধরুন বর্তমানে হঠাৎ কী হলো একটা ঘটনা এমন ঘটলো ঘরেতে, সঙ্গে সঙ্গে ক্ষোভিত হতে আরম্ভ করলো, আরে তাহলে মন এইভাবে ক্ষোভিত হয়। যেমন তরঙ্গ নদীর মাঝখানে স্থির জলাশয়, জলাশয়টা স্থির রয়েছে, তার মধ্যে একটা বড় একটা ঢিল মারলেন, সঙ্গে সঙ্গে তরঙ্গ উঠতে জল চঞ্চল হয়ে গেল। ঠিক সেরকম মনের মধ্যে বিষয়ের পাটকেল, আমরা কি বলি বিষয়ের একটা করে পাটকেল মারে আমাদের, সেই পাটকেল পরে এবার মন ক্ষোভিত হয়, চঞ্চল হয়ে পড়ে, বিষয়ের পাটকেল বলা হয়, ইট পাটকেল, এতে চঞ্চল হয়ে পড়ে। বিষয় ছাড়া অক্ষোভিতভাবে থাকবার ক্ষমতা একমাত্র শুদ্ধ গুরু বৈষ্ণব, মানে আপনার গুরু বৈষ্ণব শান্ত হয়ে রয়েছে, কিচ্ছু যে যা করছে করছে। তাহলে এইটা মুনি অক্ষোভ্য থাকবেন, কোনো কিছুর দ্বারা ক্ষোভিত হবেন না, উত্তেজিত হবেন না, অপরিগ্রহ পরের দানাদি বেশি করে নেওয়ার জন্য ব্যস্ত হবেন না, কোনো কিছু নেওয়ার জন্য ব্যস্ত হবেন না, বেশি করে পরের দান দক্ষিণে ইত্যাদি নেওয়ার জন্য ব্যস্ত হবেন, অপরিগ্রহ, পরিগ্রহ মানে গণ করা, এই দে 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 আমাকে দে, অপরিগ্রহ মানে ইচ্ছাই নেই। আর তপস্যার দ্বারা দীপ্ত হবেন, তপস্যার দ্বারা আমাদের তপস্যা মানে একাদশী আদি জন্মাষ্টমী সর্বক্ষণ হরিকথা, এই যে কীর্তনগুলো করছেন এটা তপস্যা, আমাদের কিন্তু আলাদা তপস্যা নেই, এরা কেউ জানে না। আমাদের যে এই কীর্তন করছি হরিকথা বিভিন্ন রকমের এই যে কষ্টগুলো একাদশী আদি হরিভক্তি বিলাস বলছেন যে আমাদের এইটি তপস্যা, আমরা আলাদা কোনো বাইরের তপস্যা করতে যাব না, ওই তপস্যাতে কঠিন করে দেবে হৃদয়। আমরা যে এখানে একটা সুযোগ পেয়েছি কিন্তু এটা কিন্তু তপস্যা হচ্ছে, তপস্যার ফল পাবেই ভগবান, কীর্তনের পরিশ্রম জানে গোরা রায় লেখা আছে, কীর্তনের পরিশ্রম জানে গোরা রায়, গোরা রায় জানে নিজে কীর্তন করে,
ওই জানে না একটা কীর্তনের কত কষ্ট হয়, কিন্তু এরা তো আর নিজের কষ্টের জন্য, এরা ভগবানের সন্তুষ্টির জন্য করে। আমি যে 8 ঘন্টা 10 ঘন্টা সমানে ভগবানের আনন্দ, ভগবানের আনন্দ আমারও আনন্দ হচ্ছে, হচ্ছে না আমার আনন্দ নাহলে কী করি, জোর করে করবো, জোর করে হয় নাকি, কখনোই হয় না, জোর করে দুদিন হবে, জন্ম জন্ম বছর বছর হয় না এটা কখনো। কাজেই এখানে বলছেন যেমন অগ্নিশেখা সময়ও এখানে বলছেন সর্ববক্ষ অগ্নি, ঠিক সেরকমভাবে মুনি অক্ষোভ্য ক্ষোভিত হবেন না, অপরিগ্রহ তপস্যায় দীপ্ত থাকবেন, তেজস্বী ও মুক্তাত্মা তিনি বন্ধনে থাকবেন না, তিনি কাউর মায়ার বন্ধনে থাকতে পারেন না, তিনি মুক্ত আত্মা। আবার পরে শ্লোকের ব্যাখ্যা আবার টাইম লাগবে, আজকে এখানেই থাকা উচিত, কারণ আপনারা যাবেন আবার বিশ্রাম করবেন অনেক কাজ, কালকে আলোচনা করব এখানে আজকে। কাজেই এইখান থেকে আমরা আলোচনা করব, অগ্নির আরও কিছু বলবার আছে কিন্তু কালকে ব্যাখ্যা হবে, ভগবানের ইচ্ছা কালকে হবে। আজকে যথা তরর্মল নিষেচনেন তিপ্পন্তি তৎস্কন্দ ভুজ উপশাখা প্রাণোপহারশ্চ যথেন্দ্রিয়াণম তথৈব সর্ব অর্হননম অচ্যুতেজ্য বাঞ্ছাকল্পদর্শী কৃপা সিন্ধু পতিতানং পাবন ভো বৈষ্ণভ্যো নমো নমঃ বাঞ্ছাকল্প